তোমার প্রিয় ঋতু বর্ষা তাই সারা বছর ধরে মেঘ জমায়, যদিও ইচ্ছেরা সাদাসিধে সারা বছর থাক নারে নীরে। সারা বছর ধরে বৃষ্টি হোক, শুধু না ভেজে যেন তোমার চোখ। শ্রাবণে ভরে থাক ফাগুনটাই, তোমার প্রিয় ঋতু বর্ষা তাই। উঠোনে জল থাক ছলাত ছল ঘাসে ঘাসে, দিকে নুড়ি পাথর ডুব সারা বছর আশেপাশে। আমিও রঙিন কাগজের নৌকো বানাই, আসলে সব চিঠি বোঝো না লক্ষ্মীটি কাকে পাঠাই। তোমার প্রিয় ঋতু বর্ষা তাই পুরনো ভেঙে যাওয়া ছাতা সারাই। তোমার হাসি ফোটা রোদ্দুরে মেঘ সফর হোক ঘুরে ঘুরে। ভিজুক অলি গলি রাত সড়ক, শুধু না ভেজে যেন তোমার চোখ। আমিও ঝিরি ঝিরি গান শোনাই, তোমার প্রিয় ঋতু বর্ষা তাই। তোমার প্রিয় ঋতু বর্ষা তাই, তোমার প্রিয় ঋতু বর্ষা তাই। বর্ষা গিয়েছে চলে, এখন শরৎকাল। তবে শরতের মাঝেও কিন্তু বর্ষা উকি দিয়ে যায়। তাই বলতে পারি না যে এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। আজকাল শরতের কাশফুল আর সেই নীল আকাশের গায়ে সাদা তুলোর মতন মেঘের দেখা পাই কম। অনেকটা ঠিক এই মিথ্যেময় পৃথিবীর কিছু সত্যবাদী মানুষের মতো। ভয় লাগে, খুব ভয় লাগে। মিথ্যের করাল গ্রাস কি একদিন সত্যিটাকে চিরতরে মুছে দেবে? আচ্ছা, মিথ্যেবাদীরা কি অর্থের লোভে মিথ্যে বলেন, নাকি ক্ষমতা? কোনটা, নাকি দুটোই? আর কত টাকা পেলে ওনারা সত্যিটা সামনে আসতে দেবেন? আর কত? আচ্ছা, টাকা দিয়ে কি ওনারা একটা পৃথিবী কিনতে চান? মাতালদের ওই ভাটিশালায় নটি নিয়ে আজ বিনা পানি। মাতালদের ওই ভাটিশালায় নটি নিয়ে আজ বিনা পানি। এই সামাজিক অবক্ষয়ের দিনে কাজী নজরুল ইসলামের লেখা পথের দিশা কবিতার লাইনটি খুবই যুক্তিযুক্ত। মনে রাখতে হবে যে প্রদীপের উজ্জ্বল শিখার নিচেই গাঢ় কালো অন্ধকার। আরও মনে রাখতে হবে যে মিথ্যের চেয়ে সত্যের শক্তি অনেক বেশি। তাই নিঃসন্দেহ যে সত্যের জয় অনিবার্য। শুভ হোক আগামী।